আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। আমি সাথে আছি এমডি রাশেদ। আজ আমাদের ফ্রেশ কন্ডিশনের কিছু ল্যাপটপ ঢুকেছে, সেই ল্যাপটপগুলো নিয়ে কথা বলবো এবং কি ধরনের কাজ করতে পারবেন বা কেমন ফ্যাসিলিটিস পাবেন আমাদের থেকে, সেই ফ্যাসিলিটির বিষয়ে কথা বলবো। প্রথমেই শুরু করব আমি এইচপির এলিট বুক নিয়ে। এইচপি এলিট বুক আমাদের কাছে G3 আছে, 840 G3, 850 G3 দুটোই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এছাড়াও আছে আমাদের এলিট সিরিজগুলোর মোটামুটি সব ধরনেরই আপনার G3 থেকে G8 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তো প্রথমেই আমরা শুরু করব এইচপি এলিট বুক 850 দিয়ে। এটার কনফিগারেশন আছে Core i5 6th জেনারেশন, 16 GB র্যাম আর 512 SSD, মানে 512 GB SSD দিয়ে এই ভেরিয়েন্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে স্টকে। এছাড়াও এটাতে কিন্তু ফিচার থাকছে টাচ স্ক্রিন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলাইট কিবোর্ড, এছাড়াও টাচপ্যাড লকার, সিম স্লট, SSD এবং হার্ড ডিস্ক দুটো একসাথে ইউজ করতে পারবেন। র্যাম কিন্তু আপনি চাইলে আরো 16 GB লাগাতে পারবেন, সেই অপশনও আছে। তো এটার প্রাইসটা থাকছে মাত্র 31,000 টাকা। আমাদের কাছে কিন্তু শুধু বেশি দামি না, কম দামিও কিন্তু অনেক ল্যাপটপ আছে। দেখতে পাচ্ছেন গ্যালারিতে কিন্তু আমাদের কাছে মিনিমাম 12,000 থেকে শুরু করে 1 লাখ টাকা দামের পর্যন্ত ল্যাপটপ আছে। 840 G5 Core i5 8th জেনারেশন, 256 GB SSD, 8 GB র্যাম, এবং এটার যদি আপনার 512/16 নিতে চান সেটাও আছে আমাদের কাছে। এটার প্রাইস থাকছে মাত্র 30,000 টাকা। মাত্র 30,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে এই ল্যাপটপটি। এটার ফিচারটি থাকছে এমন: Core i5 8th জেনারেশন, 256 GB SSD, 8 GB র্যাম, ফুল এইচডি ডিসপ্লে, ন্যানো এস, এছাড়াও থাকছে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, সিম স্লট এবং একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রত্যেকটি ল্যাপটপ পেয়ে যাবেন। তো দর্শক, আমাদের শপে আসার ঠিকানাটা বলে দিই। নিউ এলিফ্যান্ট রোড, সুভাষ মার্কেট, আইসিটি ভবন, লেভেল 7, 726 নম্বর শপে আসলে পেয়ে যাবেন ফান ফ্যাক্ট টেকনোলজি। তাই দেরি না করে আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন আমাদের শপে এসে 10টি ল্যাপটপ দেখে অবশ্যই একটা চেক করে নিতে পারবেন। এছাড়াও থাকছে আমাদের কাছে জেটবুকের কালেকশন। জেটবুকের কালেকশনগুলো আমাদের কাছে 3টা ভেরিয়েন্ট আছে। একটি হচ্ছে Core i5 8th জেনারেশন, 256 GB 8 GB দিয়ে, আরেকটি আছে হচ্ছে 16 512 GB দিয়ে, আরেকটি আছে Core i7। এই 3টা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এর ফিচারটি আছে হচ্ছে Core i5 8th জেনারেশন, 256 GB SSD, 8 GB র্যাম এবং ফুল এইচডি ডিসপ্লে, ন্যানো এস, IPS। এছাড়াও থাকছে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, সিম স্লট, সব অপশনগুলোই থাকছে। এটা দিয়ে সব ধরনের কাজগুলো করতে পারবেন। জেটবুক কিন্তু অর্কেস্ট্রেশন পিসি, এটা দিয়ে আপনারা চাইলেই কিন্তু মানে হাই লেভেলের কাজগুলো খুব স্মুথলি করতে পারবেন। আর দর্শক, আমাদের আরেকটা রিকোয়েস্ট করে রাখি আপনারা এখন কিন্তু দেশের অবস্থা খুবই খারাপ, কারণ অনলাইনে এত পরিমাণ মানুষ বাটপাড়িতে নেমে গেছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। কারণ বাটপাড়ির হচ্ছে আপনার 30-40 হাজার টাকা দামের ল্যাপটপ কিন্তু আপনার হচ্ছে 15-16 হাজার টাকায় অ্যাড দিয়ে রাখছে অনেকেই। এই ধোঁকাবাজিতে কখনোই আপনারা পা দিবেন না, দিলে আপনারা কিন্তু ফেঁসে যাবেন, আপনাদের টাকা লস হবে। কারণ এরা টাকা নিয়ে আপনাকে হচ্ছে প্রোডাক্টটা দিবে না এবং প্রোডাক্ট আপনাকে দেখতে চাইলেও দেখাই দিবে না। তো আমি এটা রিকোয়েস্ট করব আপনাদের, অবশ্যই আপনারা যদি প্রোডাক্টটা নেন সেই ক্ষেত্রে আমার কোনো আপত্তি নাই, আপনারা প্রোডাক্টটা দেখেন, দেখার পর তার শপ আছে কিনা দেখেন, তারপরে আপনি টাকা পেমেন্ট করেন। তাছাড়া কিন্তু আপনি ঠকে যাবেন। আমি চাই না আপনারা লুজার হন এবং আমাদের বদনাম হোক, কিন্তু এই লোকগুলোর কারণে কিন্তু আমাদেরও বদনাম হয়। এরপরে দর্শক, আমরা কথা বলবো ম্যাকবুক। আপনারা জানেন সবচেয়ে টপ লেভেলের প্রোডাক্ট। এই প্রোডাক্ট দিয়ে কাজ হয় না এমন কোনো কাজ নাই। সব ধরনের কাজগুলোই আপনি খুবই স্মুথলি করতে পারবেন এবং কোনো ধরনের হ্যাং স্লো ছাড়াই। আর এই ম্যাকবুকের ফিচারটা থাকছে আমাদের ম্যাকবুক এয়ার 2013 থেকে 2017 পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 2014 Core i5 8 GB র্যাম, 128 GB দিয়ে আছে।
এবং কন্ডিশনগুলো ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো হবে, অনেক ফ্রেশ কন্ডিশন। আমাদের কাছ থেকে নিতে চাইলে সরাসরি আসতে পারেন। এটার প্রাইস থাকছে মাত্র 35,000 টাকা। যারা ফ্রিল্যান্সিং নিয়ে ভাবছেন তাদেরকে আমি অবশ্যই ম্যাকবুক ফেভার করি, কারণ ম্যাকবুক কিন্তু অনেক স্মুথলি চলে, যে কোনো কাজই আপনি খুব সুন্দর মতো করতে পারবেন। এটা কিন্তু আরো একটা, আপনারা অনেকেই মনে করেন যে ম্যাকবুকের ওএস গুলো আপনি হচ্ছে অপারেটিং সিস্টেমটা বোঝেন না। আপনি চাইলে কিন্তু ম্যাকবুকের পাশাপাশি উইন্ডোজ চালাতে পারবেন, মানে দুটো অপারেটিং সিস্টেম চালাতে পারবেন, একটা হচ্ছে ম্যাক আর একটা হচ্ছে উইন্ডোজ, যে কোনো উইন্ডোজে চালাতে পারবেন। তো এই ম্যাকবুকের ফ্যাসিলিটিস এটা, আর এটা দিয়ে ইনশাল্লাহ সব ধরনের কাজ করতে পারবেন। প্রাইসটি হচ্ছে মাত্র 35,000 টাকা। এছাড়া ম্যাকবুক প্রোর এটা হচ্ছে 16.4 ইঞ্চি, দেখতেই পাচ্ছেন একবার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে 2016 মডেল। আমাদের কাছে কিন্তু ম্যাকবুকের কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি আছে, এবং আপনাদের যারা হচ্ছে কম রেঞ্জের মধ্যেও চাচ্ছেন তাদের জন্য আছে। মিনিমাম 24,000 টাকা, ম্যাক্সিমাম আছে 1,20,000 টাকা পর্যন্ত আমাদের কাছে ম্যাকবুক, মানে 2012 থেকে 2020 সাল পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা ম্যাকবুক নিয়ে ভাবছেন, যারা ট্রাস্টেড শপ পাচ্ছেন না, তারা সরাসরি ফান ফ্যাক্ট টেকনোলজিতে চলে আসবেন। এখানে আস্থার সাথে আমরা অবশ্যই প্রোডাক্ট আপনি চেক করে একদিন দেখে যাবেন, তারপরে আপনি বাসায় যায় ডিসিশন নিয়ে প্রোডাক্টগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটার ফিচারটি থাকছে 2016 Core i7, 16 জিবি র্যাম আছে এবং 256 জিবি এসএসডি আছে, এবং ডেডিকেটেড গ্রাফিক্স আছে এনভিডিয়া। এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স থাকার কারণে কিন্তু এটার পারফরমেন্সটা আরো বেড়ে গেছে, এবং এটা কিন্তু টাচবার দেখতেই পাচ্ছেন, একদম ডিসপ্লে সবকিছু একবার ফ্রেশ আছে, কোনো ধরনের প্রবলেম নেই। আপনি চেক করে নিতে পারবেন। আমার প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে, সেটা বলছি। এটার প্রাইসটা থাকছে মাত্র 68,000 টাকা। মাত্র 68,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে এই ল্যাপটপটি, গ্রাফিক্স কার্ড সহকারে। এছাড়াও থাকছে আমাদের কাছে 17 সাল, 15 সাল, 18 সাল, 19 সাল, 20 সাল, এভাবে আমাদের কাছে আছে সবগুলোই। এটার আপনার হচ্ছে আমাদের যেই ওয়ারেন্টি গ্যারান্টির ফ্যাসিলিটিটা পাবেন, সেটা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে 2 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি এবং 20 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। এছাড়াও আমাদের কাছে গিফট থাকছে। গিফটগুলো হচ্ছে একটি ব্যাকপ্যাক, একটি মাউস প্যাড, অরিজিনাল চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড। এছাড়াও থাকছে আমাদের কাছে আরো হিউজ কালেকশন। যারা হচ্ছে ডেল, এইচপি, আসুস নিতে চান, সরাসরি আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, কারণ একটা ভিডিওর মধ্যেই কিন্তু সবগুলো বলা যায় না, সম্ভব হয় না। আমরা চাই 2-1 দিন পর পরই আমরা কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করি। এছাড়াও যারা কুরিয়ার সার্ভিসে নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের যেই প্রোডাক্টটা আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট মারে আমাদের মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে দেখা দিতে পারেন। আমরা কনফার্ম করলে আপনারা হচ্ছে 24 ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। 24 ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো, কোনো ধরনের সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর আমাদের এই কুরিয়ার সার্ভিসের যে সময়টা একটু বাড়তি নেওয়া হয়, কারণ হচ্ছে যে যদি কোনো রাস্তায় কোনো দুর্ঘটনা না হয় তাহলে আপনারা হয়তো বা 12 ঘন্টার মধ্যেই পেয়ে যাবেন, বাট আমরা একটু সময়টা বেশি নেই, যাতে করে আপনাদের সাথে আমাদের কথাটা ঠিক রাখতে পারেন। তো দর্শক, আপনাদের সবাইকে আমাদের শপে আসার জন্য আমন্ত্রণ রইল। অবশ্যই আমাদের শপে এসে কফি খেয়ে 10টা প্রোডাক্ট দেখে চুজ করে বাসায় যায় ডিসিশন নিয়ে তারপর প্রোডাক্ট নিতে পারবেন। আসসালামু আলাইকুম।